সময় আপনাকে অনেক কিছু শেখাবে। যখন আপনার ভালো সময় যাবে তখন আপনার আশেপাশে আত্মীয়-স্বজন, পরিচিত মানুষের, বন্ধু-বান্ধবের অভাব থাকবে না। কিন্তু যে সময়টা আপনার খারাপ যাবে তখন দেখবেন কেউ পাশে নেই। আর খারাপ সময় আপনার পাশে যে দাঁড়াবে, যে আপনাকে সাহায্য করবে, উৎসাহ দেবে, সেই হচ্ছে আপনার আপনজন। বাকিরা সবাই সুদিনের বন্ধু, দুর্দিনের কোনো বন্ধু হয় না। তাই সবাইকে বিশ্বাস করতে যেও না। সবাইকে বিশ্বাস করলে তুমিই ঠকে যাবে।